আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। দেশ এবং প্রবাস থেকে যেখান থেকে আমার এই ভিডিওটিতে অংশগ্রহণ করেছেন আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনি জানতে পারবেন কোন জাতের ঘুঘু পাখি বছরে কত জোড়া বাচ্চা করে। তো ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। তো আপনি যদি নতুন পালন করতে চান অথবা পালন করতেছেন, আপনি জানেন না কোন জাতের ঘুঘু পাখি সবচেয়ে বেশি ডিম বাচ্চা করে, তো আশা করি ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। তো সর্বপ্রথম আপনারা যেই ঘুঘু পাখিগুলো দেখছেন, সেই ঘুঘু পাখি নাম হলো হোয়াইট ঘুঘু পাখি অথবা সাদা ঘুঘু পাখি। তো এই ঘুঘু পাখিগুলো বছরে আনুমানিক 3 থেকে 4 জোড়া বাচ্চা করে থাকে। তো বন্ধুরা, 2 নম্বরে যে ঘুঘু পাখিগুলো দেখছেন সেগুলো হলো গ্রে রিংনেট ঘুঘু পাখি। তো গ্রে রিংনেট ঘুঘু পাখি সচরাচর গ্রামগঞ্জে যেই ঘুঘু পাখিগুলো পালন করা হয়, বেশিরভাগ অ্যাভেলেবেল যেই ঘুঘু পাখিটা সেটা হলো গ্রে রিংনেট ঘুঘু পাখিগুলো দেখা যায় বেশিরভাগ। তো এই ঘুঘু পাখিগুলো বছরে প্রায় 6 থেকে 7 জোড়া বাচ্চা করে থাকে। 6 থেকে 7 জোড়া আপনারা বছরে বাচ্চা পেয়ে যাবেন যদি আপনি সুন্দরভাবে লালন পালন করতে পারেন। এটা সম্পূর্ণ ডিপেন্ড করে আপনার লালন পালনের উপর। আপনার কৃমির কোষ রয়েছে, আপনার বিভিন্ন আইটেমের খাবার রয়েছে, তো এগুলো মেনটেন করে যদি আপনি চলেন, পাখিকে চালানোর চেষ্টা করেন, অবশ্যই আপনারা 6 থেকে 7 জোড়া বাচ্চা পেয়ে যাবেন। তো এখন 3 নম্বরে যেই ঘুঘু পাখিগুলো দেখছেন সেগুলো হলো সুইটাল ঘুঘু পাখি, অস্ট্রেলিয়ান সুইটাল ঘুঘু পাখি। তো এই ঘুঘু পাখিগুলোর দাম দেওয়া রয়েছে। তো এগুলো আপনি বছরে 8 থেকে 9 জোড়া বাচ্চা করে থাকে, সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করে। তো সুইটাল ঘুঘু পাখি সবচেয়ে বেশি ডিম বাচ্চা করে। তো 4 নম্বরে যে ঘুঘু পাখিগুলো দেখছেন সেগুলো হলো সিলভার কালারের ঘুঘু পাখি। তো সিলভার ঘুঘু পাখিগুলো সচরাচর বাংলাদেশে তেমন একটা দেখা যায় না। তো এগুলো পরিমাণে খুবই কম, সেজন্য এগুলোর দামটা একটু বেশি। 2 থেকে 3500 টাকা, 2000 টাকা থেকে 3500 টাকার মধ্যে পেয়ে যাবেন। তো এই ঘুঘু পাখিগুলো বাচ্চাও তুলনামূলক একটু কম করে। তো বছরে এই ঘুঘু পাখি থেকে আপনি 3 থেকে 4 জোড়া বাচ্চা পেয়ে যাবেন। তো এই ঘুঘু পাখির বাচ্চা কিন্তু 1500 টাকা থেকে 2000 টাকার মধ্যে বিক্রি হয়। তো বন্ধুরা, এখন অনেকেই বলবেন যে ভাই এই ঘুঘু পাখিগুলো কোথায় পাওয়া যায় অথবা কোথা থেকে নেওয়া সম্ভব। তো তাদের উদ্দেশ্যে বলবো, বাংলাদেশে 3টি জায়গা রয়েছে আমার জানা মতে, আপনারা ওই জায়গাগুলোতে ঘুঘু পাখিগুলো পেয়ে যাবেন। নাম্বার 1-এ রয়েছে মিরপুর 1 পাখির হাট। 2 নম্বরে রয়েছে ঢাকা কাঁটাবন। তো ঢাকা কাঁটাবন অনেক বড় একটি পাখির বাজার, এটা আপনারা অনেকেই জানেন। 3 নম্বরে রয়েছে ঢাকা জেনজিরা বটতলা। তো বন্ধুরা, আশা করি এই জায়গাগুলো থেকে আপনারা অবশ্যই পেয়ে যাবেন। তো এখন যেই ঘুঘু পাখিগুলো দেখছেন সেগুলো হলো বিগ সাইজের অস্ট্রেলিয়ান ডায়মন্ড ডাব ঘুঘু পাখি। তো এই ডায়মন্ড ডাব ঘুঘু পাখিগুলো আকারে একটু বড়, এগুলোর দামটাও তুলনামূলক একটু বেশি। তো আপনি যদি এই পাখিগুলোর বাচ্চা নিতে চান তাহলে আপনাকে দিতে হবে 1000 টাকা থেকে 1200 টাকার মধ্যে। আর যদি আপনি রানিং ফেয়ার নিতে চান তাহলে আপনাকে দিতে হবে 2 থেকে 2500 টাকার মধ্যে। তো এগুলো ডিম বাচ্চা কেমন করে সেটা হলো মূল বিষয়। তো বন্ধুরা, আপনারা এগুলো থেকে বছরে 4 থেকে 5 জোড়া বাচ্চা পেয়ে যাবেন ইনশাল্লাহ, আশা করা যায়। তো এখন যে ঘুঘু পাখিগুলো দেখছেন অস্ট্রেলিয়ান ডায়মন্ড ডাব ঘুঘু পাখি, এগুলো আকারে ছোট, সেজন্য দামটা তুলনামূলক একটু কম। তো এগুলো আপনার রানিং নিতে হলে আপনাকে দিতে হবে 1000 টাকা থেকে 1500 টাকার মধ্যে। আর যদি বাচ্চা নিতে চান তাহলে 600 টাকা থেকে 800 টাকার মধ্যে আপনাকে দিতে হবে। তো এগুলো বছরে কত জোড়া ডিম বাচ্চা করে থাকে, আপনি যদি এই পাখিগুলো পালন করেন সুন্দরভাবে তাহলে আপনি এই পাখিগুলো থেকে 7 থেকে 8 জোড়া বাচ্চা পেয়ে যাবেন আপনি এক বছরে। তো সেই জন্য আমি আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই পাখির যত্ন নেবেন, ভালোভাবে পাখির যত্ন করবেন। পাখির রুটিনে কি কি খাবার রয়েছে, ভালো মানের খাবার খাওয়ানোর চেষ্টা করবেন। তো এই পাখিগুলো তুলনামূলক খাবার খুবই কম খায়, সেজন্য ভালো খাবার দেওয়ার চেষ্টা করবেন। আশা করি প্রত্যেক মাসে বাচ্চা পেয়ে যাবেন। তো এখন যে ঘুঘু পাখিগুলো দেখছেন সেগুলো হলো তিলা ঘুঘু পাখি। তো ঘুঘু পাখির জগতে সবচেয়ে কম দামে ঘুঘু পাখি হলো এগুলো। তো এগুলোর দাম হলো রানিং 800 টাকা, আর বাচ্চা যদি নেন 400 টাকা থেকে 500 টাকার মধ্যে পড়বে।
তো বন্ধুরা আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই মিয়াজি ক্লাসিক চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।